with a shadow to my light. Did you feel us? Another star, you fade away. Afraid our aim is out of sight. নমস্কার আপনাদের সকলকে আমাদের চ্যানেল হিলস মিট প্লেনসে। আশা করব আপনারা সবাই ভালো আছেন। আজ পেলিং ট্যুরের পার্ট 2। এর পার্ট 1-এ আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আমরা দার্জিলিং থেকে পেলিং পৌঁছলাম এবং ওখানকার গ্লাস ব্রিজ এবং চেনরিজিক স্ট্যাচুর সমস্ত ডিটেলস। আজ দেখাবো গ্লাস ব্রিজ থেকে বেরিয়ে আমরা কিভাবে পেমা ইয়াংসি মনাস্ট্রি, সিটকিয়ং বার্ড পার্ক এবং রাবডেন্সি রুইন্সে ঘুরতে গেলাম। ট্যুরটি সম্পূর্ণ বুঝতে অবশ্যই পার্ট 1টা একবার দেখে নেবেন। পার্ট 1-এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখলাম। স্কাই ওয়াক থেকে পেমা ইয়াংসি মনাস্ট্রির দূরত্ব প্রায় 4 কিলোমিটার মতো। এটি সিকিমের দ্বিতীয়তম প্রাচীন মনাস্ট্রি এবং এটি 1647 খ্রিস্টাব্দে লামা লাতসুন চেম্পো তৈরি করেন। আগেই বলে রাখি, মনাস্ট্রির ভিতর ছবি বা ভিডিও তোলা একেবারেই নিষিদ্ধ, তাই বাইরের ফুটেজই শুধু আপনাদের দেখাতে পারবো। বৌদ্ধ সন্ন্যাসীরা এখানে আসেন তাদের ব্রহ্মচর্য জীবনের নিয়ম এবং নিষ্ঠার সঙ্গে পালন করার জন্য, এবং ব্রহ্মচর্যের শেষে বৌদ্ধ ভিক্ষুকদের টাসাং উপাধি দেওয়া হয়। 3 তলায় এই মোনাস্ট্রির ভিতর রয়েছে প্রাচীন বৌদ্ধ ধর্মের পুঁথি পুস্তক বা বুদ্ধিস্ট ম্যানুস্ক্রিপ্টস এবং সে যুগের বুদ্ধিস্ট সন্ন্যাসীদের ব্যবহৃত পোশাক আশাক, বাসনপত্র, অস্ত্র এবং আরও অন্যান্য প্রাচীন সামগ্রী। কিছুক্ষণ সময় আমরা এখানে কাটিয়ে বেরিয়ে পড়লাম আমাদের পরের গন্তব্য সিটকিয়ং বার্ড পার্কের দিকে। ব্লগটি এত অবধি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি নিশ্চয়ই করে সাবস্ক্রাইব করে রাখবেন। সিটকিয়ং টুলকু বার্ড পার্ক পেমা ইয়াংসি মনাস্ট্রি থেকে মোটামুটি 8 কিলোমিটার দূরে অবস্থিত এবং সিকিমের 10তম ছোগেল অর্থাৎ রাজা সিটকিয়ং টুলকুর নামে নামাঙ্কিত হয়েছে। 13,000 স্কোয়ার মিটার জুড়ে এই বার্ড পার্কে রয়েছে নানা ধরনের পাখি, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যেই সময় গেছিলাম সেই সময় বার্ড পার্কটি বন্ধ ছিল। বার্ড পার্কের পাশ দিয়ে জঙ্গলের এবড়ো খেবড়ো পথ বেশ খানিকটা পায়ে হেঁটে পৌঁছে যেতে হবে রাবডেন্সি রুইন্স বা ধ্বংসাবশেষে। একটু বয়স্ক ব্যক্তির পক্ষে এই হাইকটা একটু মুশকিল হতে পারে। 1700 খ্রিস্টাব্দের শেষের দিকে সিকিমের দ্বিতীয় রাজা টেনসুং নামগ্যাল রাজধানী ইউকসুম থেকে নিয়ে আসে রাবডেন্সিতে এবং নির্মাণ করেন একটি মহল। মহলটির ছিল 2টি ভাগ, একটি থাকার জায়গা এবং একটি বৈঠকখানা গোছের। পরবর্তীকালে এই রাজধানীর ওপর বহু বহিরাগত শক্তি আক্রমণ করে এবং অবশেষে মহলটি ধ্বংসস্তূপে পরিণত হয়। এখন এই ধ্বংসাবশেষটি সংরক্ষিত এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে। এখানকার প্রতিটি ইট পাথরে ইতিহাস যেন গাঁথা। আপনারা আসতে চাইলে অবশ্যই সকাল 10টা থেকে বিকেল 4টের ভেতর আসবেন, কারণ তারপর এই পুরো এরিয়াটি বন্ধ হয়ে যায়। অবশেষে আমরা এবারের মতো পেলিংকে বিদায় জানিয়ে ফিরে চললাম বাড়ি।
আপনাদের যদি আমাদের এই পেলিং ব্লগগুলি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওগুলি লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের বক্তব্য জানালে আমরা খুবই খুশি হব। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে নতুন ভিডিওর নোটিফিকেশন সব থেকে আগে আপনার কাছেই যাবে। আজ তাহলে চলি, দেখা হবে এক নতুন ব্লগে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।